প্রণমি তব চরণপদ্মে। আপামোর বাঙালির হৃদয় মন্দিরে যে নামটি আজ স্বর্ণাক্ষরে খচিত, তিনি হলেন আমাদের প্রাণের রবি ঠাকুর। অন্তঃসলিল নদীর মতো তিনি বাঙালির জীবনে সমানভাবে বহমান। তিনি তার লেখনীর মাধ্যমে বাঙালির সাহিত্য ক্ষুধাকে সুধায় রূপান্তরিত করেছেন। এহেন রবি তার উজ্জ্বল কিরণ ছটা নিয়ে উদিত হয়েছিলেন বাঙালির ভাগ্যাকাশে 1861 সালে 7ই মে কলকাতা অভিজাত পরিবারে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সাহিত্যিক পরিমণ্ডলে। একটি সংস্কৃত শ্লোক, গগনং গগন কর সাগর সাগরপম, অর্থাৎ আকাশ একটা থাকলে অন্য আকাশের সঙ্গে তার তুলনা থাকবেই, আবার একটা সমুদ্রের সঙ্গে আর একটা সমুদ্রের উপমা তুলে ধরাই যায়, কিন্তু রবীন্দ্রনাথকে তুলে ধরব কার সঙ্গে তুলনা করে, তা নিয়ে বাঙালির মনে সর্বদাই সংকট। নোবেল পুরস্কার প্রাপ্ত আরেকজনের সঙ্গে নোবেল পুরস্কার প্রাপ্ত রবীন্দ্রনাথের তুলনা চলে না, কারণ রবীন্দ্রনাথ খালি কবি ছিলেন না, গল্পকার ছিলেন না, প্রাবন্ধিক ছিলেন না, চিন্তাবিদ ছিলেন না, সব একত্রে একসঙ্গে একটি নিবিড় পরিচয়, তা কিন্তু খুব বেশি পাওয়া যায় না। আজ তার 159তম জন্মতিথিতে তাকে জানাই আমাদের শ্রদ্ধাঞ্জলি। রবীন্দ্রনাথের সৃষ্টিকে আমরা যদি বাংলার 6টি ঋতুর সঙ্গে তুলনা করি, যদিও তার মতো এত বৃহৎ মানুষের সৃষ্টিকে তুলনা করার আমরা কেউই নই, তবুও কবিগুরুর রচনার মাধ্যমে আমরা অঙ্গাঙ্গী হয়ে উঠি প্রত্যেক ঋতুর সঙ্গে। বসন্তের কোকিলের মধুর স্বরই যেন এক একটি রবীন্দ্রসঙ্গীত। বসন্তে চারিদিক সেজে ওঠে নতুন করে, গাছে নতুন পাতা জন্মায়, চারিদিক সবুজ এবং লাবণ্যে ভরে ওঠে। তাই আমাদের প্রথম নিবেদন একই লাবণ্য, সঙ্গীত পরিবেশনায় সুমন্ত্র বড়ুয়া। La
বসন্তে চারিদিক লাল হয়ে ওঠে পলাশ ফুল ও প্রকৃতির মাধুরীতে সবার মন চায় প্রকৃতির সঙ্গে অন্তরঙ্গ হতে। তাই কবি নিজেও বলেছেন, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। দিগন্তের রং তখন নীল, এবং সেই নীল আলোর আভায় হারিয়ে যায় সব দুঃখ, কষ্ট, গ্লানি, যা কিছু না পাওয়া সবটুকুকে জলাঞ্জলি দিয়ে আমরা মেতে উঠি রঙের উৎসবে। আমাদের পরবর্তী নিবেদন নীল দিগন্তে, নৃত্য পরিবেশনায় শ্রীলগ্না সাহা। কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে নীল দিগন্তে। কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই। কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে নীল দিগন্তে। কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই। এরপর আসে গ্রীষ্ম। সূর্যের সোনালী আভা মধুর হয়ে ফুটে ওঠে কবির কাছে। সেই আভাই যেন তাকে নব নব সৃষ্টির পথ দেখিয়ে দেয়। সেই আলোর ছটায় মুছে যায় সব অন্ধকার, দুর্নীতি ও দুঃশাসন। গহন বন ভরে ওঠে আলোর প্রখরতায়, এবং গহন বনে সব অন্ধকার ঘুচিয়ে নতুন কলি ফোটায় গ্রীষ্ম। সেইভাবেই যখন আমাদের মন ঢেকে যায় অন্ধকারে, আলোর দিশা দেখায় আমাদের রবি। তাই পরবর্তী নিবেদন মল্লিকা বনে, নৃত্য পরিবেশনায় কৌশানী মাঝি। আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলির
গ্রীষ্মকালের পরেই পৃথিবীর বুকে নেমে আসে শ্রাবণের ধারা। এই ধারায় ধুয়ে মুছে নিয়ে যায় দুঃখ, গ্লানি, হানাহানি ও মন্দা। রুক্ষ ভূমির উপর নেমে আসে প্রাণের আশ্বাস। ঠিক একইভাবে সব দুঃসময়ের দাগ ধুয়ে যায় রবীন্দ্রনাথের গানের মাধ্যমে। রবীন্দ্রনাথের বর্ষার গান যেন এক অদ্ভুত প্রেম সঞ্চার করে মনের মধ্যে, প্রকৃতির প্রতি প্রেম। তাই পরবর্তী নিবেদন মনোমোর মেঘেরও সঙ্গী, নৃত্য উপস্থাপনায় শ্রীলগ্না সাহা। মনোমোর মেঘের সঙ্গী, মনোমোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে, ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্ত্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে, মনোমোর মেঘের সঙ্গী। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে, মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে ক্ষুব্ধ শাখার আন্দোলনে, মনোমোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গী। এরপর আসে শরৎ। কবির কবিতা এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। এই কবিতার মধ্য দিয়ে শরৎকে প্রথম চিনতে পারি আমরা। শিশিরের ক্ষুদ্র বিন্দুর উপর যেমন স্বয়ং সূর্যদেব প্রতিবিম্বিত হন, ঠিক তেমনি আমরা এই প্রচেষ্টার মাধ্যমে রবীন্দ্রনাথের বৃহৎ জীবনটিকে তুলে ধরার স্পর্ধা করেছি। এই সময় প্রকৃতি সেজে ওঠে নববধূর মতো এবং সময় হয় দেবী আগমনের। বাঙালি সব ভুলে মেতে ওঠে উৎসবে। তাই পরের নিবেদন খোলা দ্বার বধূয়ার, নৃত্য পরিবেশনায় কৌশানী মাঝি। There's sunshine on the mountains and a breeze that calls to me. There's a heart that beats forever. It says, come be free. খোলদার বধূয়া রয়েছে সে দাঁড়ায়ে, দেখো পরাণ চলে যায়, রয়েছে সে দাঁড়ায়ে। খোলো
রবি ঠাকুর শুধুমাত্র গান বা কবিতায় থেমে থাকেননি। তার অনবদ্য সব কবিতার মধ্যে একটি উল্লেখযোগ্য নাট্য কবিতা কর্ণকুন্তির সংবাদ। আমাদের পরবর্তী নিবেদন পাঠে অয়ন বিশ্বাস ও রূপসা পাল। জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত, কর্ণ নাম যার অধিরত সুত পুত্র রাধা গর্ভজাত, সেই আমি। কহ মোরে তুমি কে গো মাতো? বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে, চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে বশীকরণ পর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে, তোমার সাথে হে অপরিচিতা। ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর জাগ আগে অস্তাচলে। সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি, অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে গনি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবদিত অরুণের মতো। যবনিক অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী। অতৃপ্ত স্নেহে ক্ষুধার সহস্র নাগিনী, জাগায় জড় জড় বক্ষে। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন। অর্জুন জননী সেজে যবে কৃপ আসি, তোমার পিতার নাম শুধালেন হাসি। কহিলেন রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনক্ত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সে লজ্জা আবাকানি। দহিল যাহার বক্ষ অগ্নিসম তেজে, কে সে অবাঘিনী? অর্জুন জননী সেজে পুত্র দুর্যোধন ধন্য। তখনই তোমারে অঙ্গরাজ্যে করিল অভিষেক, ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ির আসি উদ্দেশ্যে, তোমার শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করি পথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধীরত আনন্দ বিহবন। তখনই সে রাজসাজে চারিদিকে কৌতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায়ে চরণে, সুত বৃদ্ধে প্রণমিল পিতৃ সম্ভাষণে। তুরহাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল, সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ও গভীরমণি, আসিছিল আমি সেই অর্জুন জননী। প্রণামী তোমারে আর্যে, রাজ ও মাতা তুমি, হেথা কেন একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি। পুত্র ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন। ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার। এসেছি তোমারে নিতে, লবে মোরে ঈশিত বক্ষের মাঝে লব মাতৃ করে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী। আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান? সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে। জ্যেষ্ঠ পুত্র তুমি, কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহদনে তার পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মোরে? দুতপনে না হয় বিক্রয়, বাহুবল নাহি হারে মাতায় হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মোর ওরে, বিধাতার অধিকার লয় এই ক্রোড়ে এসেছিলি একদিন। সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে। সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মমলহ আপনার স্থান। শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী, হেরো অন্ধকার ব্যাপিয়াছে দিক বিদিক, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী। গেছো মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্মিত আলোয় চেতনা প্রত্যুষে।
পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম। অস্ফুট শৈশব কাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার, যেন ঘেরিয়াছে আজি রাজমাতা ওই। সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরিয়াছি নিশিত স্বপ্নে, জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়। কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ। অগ্নি মিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপ্নের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি। সন্ধ্যা খালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে, হেরো দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিতেছে দীপালোক। এপারে অদূরে কৌরবের বন্ধুরায় লক্ষ্য অশ্ব খুরে খর শব্দ উঠেছে বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ, আজ রাতে অর্জুন জননীর কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহ স্বর। মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া। চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়। তবে চলে আয় বৎস, তবে চলে আয়। যাব মাতো, চলে যাব। কিছু শুধাবো না, না করি সংশয়, কিছু না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে। নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো। ওই পরপারে যেথা জ্বলিতেছে দ্বীপ, স্তব্ধ স্কন্দাবারে পাণ্ডুর বালুকা তটে। হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আর বার আমি পুত্র তব, পুত্র মোর কেন তবে ফেলিয়া দিলে আমায় দূরে অগৌরবে কুলশীলহীন মাতৃনেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে। কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে, কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে। তাই শিশুকাল হতে টানিয়াছে দুহারে, নিগৃঢ় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণ। মাতো নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করিতেছে মোর সর্বাঙ্গ নীরবে মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে। বিধির প্রথম দান এই বিশ্ব সংসারে মাতৃ স্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ। সে কথার দিও না উত্তর, কহ মোরে আজই কেন ফেরাইতে আসিয়াছ ক্রোড়ে। হে বৎস, ভৎসনা তোর শত বজ্র সম, বিদীর্ণ করিয়া দি কে হৃদয়ে মম। শতখণ্ড করি ত্যাগ করেছিল তোরে, সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে। তবু মোর চিত্ত পুত্রহীন, তবু হায় তোরই লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায়। খুঁজিয়া বেড়ায় তরে বঞ্চিত যে ছেলে, তারই তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে। আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার। আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা। যবে মুখে তোর একটি ফুটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস। সেই মুখে ক্ষমা কর কুমাতায়, সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়ে তেজে জাল কনল। পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল। তো দেহ পদধূলি লহ অশ্রু মোর। তোরে লব বক্ষে তুলি সে সুখ আশায়, পুত্র আসি নাই দ্বারে, ফিরাতে এসেছি তোর নিজ অধিকারে। সুতপুত্র নহ তুমি, রাজারও সন্তান, দূর করি দিয়া বৎস সর্ব অপমান। এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা। মাতো সুত পুত্র আমি, রাধা মোর মাতা।
তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে। রাজ্য আপনার বাহুবলে করিলহ হে বৎস উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, দৌম্য পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃস্বপ্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে। সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ পাশ, তাহারে দিতেছ মাতা রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফেরায়া দেওয়া তোমার সাধ্যাতীত। মাতা মোর ভ্রাতা মোর মোর রাজকুল, এক মুহূর্তে মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীর ছলি আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতির কাছে আছি বদ্ধ যে বন্ধনে, ছিন্ন করিয়া যদি ধাই রাজ সিংহাসনে, তবে ধিক মোরে। বীর তুমি পুত্র মোর, ধন্য তুমি, হায় ধর্ম এ কি সুকঠোর দণ্ড তব। সেই দিন কে জানিত হায়, ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়। সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে। আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে, এ কি অভিশাপ। মাতো করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজ এ রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ, নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে, জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম। হেরিতেছে শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয়, সে পক্ষ ত্যাজিতে মোরে করুণা আহ্বান। জয় হোক, রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশার দলে। জন্মরাত্রে ফেলে গেছো মোরে ধরা তলে, নামহীন গৃহহীন। আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগো জননী, দীপ্তিহীন কীর্তিহীন পরা ভয়ে পড়ে। শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয়লোভ যশলোভ রাজ্যলোভ হই, বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই। আবার ফিরে আসি আমাদের ঋতুচক্রে। শরতের পর আসে হেমন্ত, রুক্ষ শুষ্ক জীর্ণ, এইটাই সাধারণত আমাদের কাছে হেমন্তের রূপ। কিন্তু রবীন্দ্রনাথ এই শুষ্কতার মধ্যেও করেছেন প্রাণের সঞ্চার। তিনি হেমন্তকে প্রেমের পর্যায় বলে বিশ্লেষণ করেছেন, যেই প্রেম পাথরের মধ্যেও সঞ্চার করে ভালোবাসা। তাই পরবর্তী নিবেদন নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায়, নৃত্য পরিবেশনায় অদ্রিজা পান্ডা। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
হে গম্ভীর হে গম্ভীর নীলবঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তা পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তা পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা মাটির কঠিন বাধা হলো ক্ষীণ দিকে দিকে হলো দীর্ণ নবয়ঙ্গুর জয় পতাকায় ধরাতল সমকীর্ণ ছিন্ন হয়েছে বন্ধন বন্দির ছিন্ন হয়েছে বন্ধন বন্দির হে গম্ভীর হে গম্ভীর নীলবঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর নীলবঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির হে গম্ভীর হে গম্ভীর নীলবঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর নীলবঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর আমাদের ষষ্ঠ ঋতু শীত। আমাদের পরমা প্রকৃতি আজ যেন এক নব সাজে। মাথায় জড়িয়েছে সে কুয়াশার পশম, আর আঁখি কোণে যেন তার হিম। এ যেন প্রিয়া প্রত্যাশায় এক অন্য শকুন্তলা। মেঘের সূর্য উত্তরণে পার হয়ে এলো চলি, তার পানে হায় শেষ যাওয়া যায় করুণ কুন্দকলি। শীতের রথের ঘূর্ণি ধুলোতে গোধূলিলে করি ম্লান, তাহার আড়ালে নবীন কালে কে আসিছে জানো? বনে বনে তাই আশ্বাসবাণী করে কানাকানি, কে আসি কি জানি বলে মরমরে অতিথির তরে অর্ঘ্য সাজায়া আনো। নির্মম শির তাঁরই আয়োজনে এসেছিল বনপাড়ে, মার্জিয়া দিল শ্রান্তি ক্লান্তি মার্জনা নাহিকারে। আমাদের শেষ নিবেদন আমার বেলা যে যায়। নৃত্য পরিবেশনায় রূপসাগরী সাহা। আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে। আমার বেলা যে যায় সাজ বেলাতে
রবীন্দ্রনাথ যেমন তার রচনার ঝুলি উপহার দিয়ে গেছেন বিশ্বের মানুষকে, তিনি কিন্তু তার রচনা জাতি বর্ণ নির্বিশেষে সব মানুষের কাছেই পরিবেশন করেছেন। ঠিক তেমনি আমাদেরও এই সময় যখন বিশ্বে করোনা ভাইরাস অর্থাৎ কোভিড-19 আতঙ্কে মানুষ জর্জরিত, এমন সময় সবাই সবার পাশে থাকা উচিত এবং সবাইকে সাহায্য করা উচিত। আর মনের শক্তি জোগানোর জন্য তো রয়েইছে রবীন্দ্রনাথ ঠাকুরের গান, কবিতা ও কিছু অবিস্মরণীয় স্মৃতি। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে মার্জনা করবেন।